আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা একটি হুন্ডা ভেজেল গাড়ি রিভিউ দিচ্ছি। আর এই গাড়িটি হচ্ছে 2014 মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইডের ফুল ক্রসিং ভিউ। এটি হচ্ছে নন হাইব্রিডের অরিজিনাল অকটেন ড্রাইভের একটি হুন্ডা ভেজেল গাড়ি দেখাচ্ছিলাম। গাড়িটির প্রত্যেকটা পার্ট এখনও অরিজিনাল রয়েছে এবং গাড়িটিতে 4টি চাকাতেই ডিস্ক ব্রেকের আধুনিক ব্যবহার পেয়ে যাব এবং পুশ স্টার্টের অপশনও রয়েছে। আর এখানে যে লাইটটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে HID প্রজেকশন হেডলাইট। এখানে ডাবল পার্টের আমরা দুটি লাইট দেখতে পাচ্ছি। এটি হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের একটি প্রজেকশনের অপশন রয়েছে গাড়িটিতে, এবং নিচে আমরা ফগ লাইটের অপশন দেখতে পাচ্ছি এবং এখানে আমরা বডি কিটের অপশনও দেখতে পাচ্ছি। তার মানে ফুল লোডেড একটি ফ্রেশ কোয়ালিটিফুল একটি পার্ল কালারের গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। সামনে এবং পিছনের দুটি গ্লাস এখনও অরিজিনাল রয়েছে এবং সামনের লাইটটিও যথেষ্ট স্মার্ট, এবং যে গ্রিলটি রয়েছে গ্রিলটিও নিকেল সহ যথেষ্ট সুন্দর একটি গ্রিলের ব্যবহার আমরা গাড়িটির সঙ্গে দেখতে পাচ্ছি। ফ্রন্টের ভিউটা দেখছিলেন, আমি ডান দিক থেকে ফ্রন্টের ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখছি। এই গাড়িতে কিছু স্পেশাল ফিটিংস রয়েছে। এই ফিটিংসগুলো সব গাড়িতে অ্যাভেলেবেল টাইম দেখা যায় না। যেমন এই গাড়িতে রয়েছে এখানে রুববারের স্লিম রুববারের অপশন রয়েছে। এই স্লিম রুববারটি থাকার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এবং আমি যদি টায়ার কন্ডিশনটি দেখাই, প্রত্যেকটা টায়ার একদম নতুন রয়েছে, যার কারণে আপনি লং টাইম ভালো সার্ভিস পাওয়ার সুযোগ রয়েছে এই হোন্ডা ভেজেল গাড়িটি থেকে। এবং যে রিমটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে জেড প্যাকেজ আর এস প্যাকেজের মধ্যে এই কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড গ্রেডের একটি অ্যালয় রিম বিল্ট ইন সেট আপ জাপান থেকে আসে। এবং আমরা ফুল একটি রাউন্ড বডি কিট গাড়িটির সঙ্গে দেখতে পাচ্ছি, যার কারণে গাড়ির সৌন্দর্যটা আরও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আর এখানে আমরা নিকেল হ্যান্ডেলের অপশন দেখতে পাচ্ছি এবং 4টি চাকাতেই আমরা ডিস্ক ব্রেকের আধুনিক ব্যবহার পেয়ে যাবো। আমি যদি একটু ভিতরে সেই ডিস্ক ব্রেকটি দেখাই, আর ডিস্ক ব্রেক থাকার কারণে 4টিতেই ডিস্ক ব্রেক থাকার কারণে কিন্তু গাড়িটিতে কিন্তু আপনি ব্রেক কন্ট্রোলিংটি খুব স্মার্টলি করতে পারবেন, খুব স্মুথলি ব্রেক কন্ট্রোল করতে পারবেন। দেখছিলেন গাড়িটির দরজার প্যাড নিকেল হ্যান্ডেল যথেষ্ট সুন্দর, এবং এখানে ইকো মোডের অপশন রয়েছে। যখন গাড়িটি ইকো মোডে থাকবে তখন কিন্তু আপনি যথেষ্ট কম খরচে গাড়িটি রান করতে পারবেন। রয়েছে ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরার আধুনিক ব্যবহার, এবং গাড়িটির ড্যাশবোর্ডটি যদি আপনাদেরকে দেখায় একদম চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, এবং পুশ স্টার্টের আধুনিক ব্যবহারটি আমি আপনাদেরকে দেখিয়ে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিন স্টার্ট এবং স্টপ দুটি অপশনই এই একটি সুইচের মাধ্যমে হবে। এবং কনসোল বক্সটাও যথেষ্ট ফ্রেশ, এবং সিট কভারটা যদি আমি বলি এখানে হাফ লেদারের অপশন রয়েছে। এটি অনেক ভালো গ্রেডের গাড়ি হতে এত স্মার্ট ফিটিংস আমরা পেয়ে যাচ্ছি গাড়িটির সঙ্গে। আর এখানে আমরা ব্যাকডোরের দরজা খোলার হ্যান্ডেলটি হচ্ছে উপরে, অনেক স্মার্ট একটি ফিটিংস, এবং 4টি রেইনশেড অরিজিনাল জাপানিজ রেইনশেডের অপশন গাড়িটির সঙ্গে দেখতে পাচ্ছি। ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এবং এখানে আমরা একটি চমৎকার স্পয়লারের অপশন পেয়ে যাচ্ছি ব্রেক লাইট সহ, এবং সাথে স্মার্ট রুববারের অপশন রয়েছে। সব কিছু মিলে একটি কোয়ালিটিফুল ফ্রেশ ইউনিট দেখাচ্ছিলাম আপনাদের। ভিউয়ার্স, যে লাইটগুলো রয়েছে এগুলো হচ্ছে ফুললি LED সিস্টেমের। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাতে চাই। দেখছিলেন LED লাইটিংয়ের চমৎকার অপশন এই হুন্ডা ভেজেল গাড়িটিতে। ব্যাকডোরটি খুলে ভিতরটা দেখাতে চাই, কারণ প্রচুর পরিমাণ স্পেস। অরিজিনাল অকটেন ড্রাইভেন একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এবং প্রত্যেকটা ভাঁজ এখন পর্যন্ত ফুললি অরিজিনাল অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি হুন্ডা ভেজেল দেখছিলেন, 2014 মডেলের গাড়ি, আর 2016 সালে রেজিস্ট্রেশন করা। 1500 সিসির গাড়ি, যার কারণে ইনকাম ট্যাক্স খুবই কম আসবে এই গাড়িতে। আপনি কম খরচে গাড়িটি ইউজ করতে পারবেন। আমি একটু গাড়িটির সাইডের ভিউটা আরও একবার আপনাদেরকে দেখাচ্ছি। একদম চকচকে ফ্রেশ একটি গাড়ি, এবং প্রত্যেকটা টায়ার একদম নতুনের মতো, এবং রিমগুলো যথেষ্ট স্মার্ট। আমি আবারও বলে রাখছি আপনাদের। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইড থেকে বাম দিকের ফুল ক্রসিং ভিউ। গাড়িটির মডেল হচ্ছে হুন্ডা ভেজেল, 2014-তে তৈরি করা হয়েছে, আর 2016 থেকে আমাদের দেশে গাড়িটি ইউজ হচ্ছে। 1500 সিসির এই নন হাইব্রিড অরিজিনাল অকটেন ড্রাইভের একটি হুন্ডা ভেজেল গাড়ি। আর এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে 21,90,000 টাকা। এই গাড়ির আস্কিং প্রাইস হবে 21,90,000। তবে এটি আলোচনা করে আমরা যতটুকু সম্ভব কম প্রাইজে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপারকার বিডি 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আসতে হবে। আর আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।